আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? যাদের হচ্ছে টিকটকের সাউন্ড ফেভারিট প্রবলেম, সো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গাইস, আপনারা হয়তো বা টিকটক আইডিতে আপনি কোনো প্রকার সাউন্ড অ্যাড করতে পারতেছেন না, এরকম সমস্যা কিন্তু বর্তমান সময়ে টিকটকে অনেকের সাথেই হয়ে যাচ্ছে। তো আপনারা হয়তো বা টিকটকের ফেভারিটে সাউন্ড অ্যাড করে বিভিন্ন ধরনের ভিডিও মেক করতে চাচ্ছেন, কিন্তু আপনার টিকটক আইডি থেকে আপনি যখনই কোনো সাউন্ড ফেভারিট করতে চাচ্ছেন, কোনো সাউন্ড হয়তো বা আপনার টিকটক আইডির ফেভারিটে অ্যাড হচ্ছে না। তো যাদের টিকটকে ফেভারিট সাউন্ড অ্যাড হচ্ছে না, যাদের টিকটক আইডিতে ফেভারিট সাউন্ড নিয়ে প্রবলেম হচ্ছে, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি দেখার পর আপনার টিকটক আইডির ফেভারিট সাউন্ড এটা কিন্তু সমাধান করে নিতে পারবেন। সো কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাই দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই আমাদের এসএইচ টেক অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি প্রতিনিয়ত টিকটক রিলেটেড এই ধরনের ভিডিও দেখতে পারবেন। তো দেখেন, প্রথমত আমি টিকটক অ্যাপসে চলে আসলাম। এখন যদি এই যে দেখেন, আমরা এই যে মিউজিক আইকনে ক্লিক করে দিলাম। মিউজিক আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি যখনই হয়তো বা অ্যাড টু ফেভারিট অপশনে ক্লিক করে দিচ্ছেন, এখানে অ্যাডেড টু ফেভারিট অর্থাৎ এই মিউজিক এখানে দেখাচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টের ফেভারিটে অ্যাড হচ্ছে। কিন্তু যখনই আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করে কোনো ভিডিও মেক করতে যাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি ভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। যখনই কোনো হচ্ছে যে ভিডিও মেক করতে যাচ্ছেন, ভিডিও মেক করতেছেন, করার পর যখন কোনো সাউন্ড অ্যাড করতে যাচ্ছেন, এই যে দেখেন আমি এখানে একটা সাউন্ড অ্যাড করে দেখাচ্ছি আসলে প্রবলেমটা কি। সো এই যে দেখেন, এখান থেকে আপনি এই যে অ্যাড সাউন্ড অপশনে যখন ক্লিক করে দিচ্ছেন, অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে হয়তোবা এই যে ফেভারিট অপশন চলে আসতেছে, কিন্তু এই ফেভারিট অপশনে আপনার কোনো সাউন্ডই ফেভারিট হচ্ছে না। ওকে এভরিওয়ান, তো এরপরই আপনার ফোন থেকে আপনি কি করবেন, আবারও টিকটক অ্যাপসটা ওপেন করে নেবেন সমস্যাটি সমাধান করার জন্য। এরপর এখন প্রথমত কথা হচ্ছে যে যদি আপনার টিকটক অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করা থাকে, তাহলে কিন্তু আপনি কোনো প্রকার সাউন্ড কিন্তু আপনার টিকটক আইডিতে ফেভারিট করতে পারবেন না। আপনার কিন্তু কোনো সাউন্ড ফেভারিট অ্যাড হবে না, বা পছন্দ মতো সাউন্ড দিয়ে আপনি কিন্তু টিকটকের মধ্যে ভিডিও তৈরি করতে পারবেন না। তো প্রথমত আপনাদের টিকটক আইডিটা কি করে নিতে হবে, বিজনেস থেকে আপনাকে পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করে নিতে হবে। এর জন্য নিচের এই যে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন, নিচের দিকে দেখতে পারবেন প্রোফাইল আইকন, সো আপনি এইখানে ক্লিক করে দিবেন। এরপরই আপনাকে কি করতে হবে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসতে হবে। এরপর আপনাকে অ্যাকাউন্ট অপশনের মধ্যে চলে আসতে হবে। এরপর এখান থেকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, হচ্ছে আমার অ্যাকাউন্ট কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট করা, আমার অ্যাকাউন্ট হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট করা না। এর কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারলাম যে আমার টিকটক আইডিতে কিন্তু আমি সাউন্ড ফেভারিট অ্যাড করতে পারতেছি, সাউন্ড ফেভারিট করতে কোনো প্রবলেম হচ্ছে না। তো আপনাদের এখানে লেখা থাকবে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। আপনি জাস্ট কি করবেন, সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট লেখা থাকবে, জাস্ট ওইটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি কি করবেন, সুইচ টু অ্যানুয়াতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি কি করবেন, বিজনেস অ্যাকাউন্ট থেকে আপনি এইখান থেকে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্টে এই যে আমার মতো কনভার্ট করে নেবেন। তো কিভাবে বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট হচ্ছে যে পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গিয়েছে, যখন আপনি এই যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে আপনি পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করবেন আপনার টিকটক অ্যাকাউন্টে, তখন আমার মতো লেখা আসবে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। তাহলে বুঝে নেবেন যে আপনার যদি এই যে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট লেখা আসে এখানে, তাহলে বুঝে নেবেন আপনার অ্যাকাউন্ট পার্সোনাল করা হয়ে গিয়েছে বা পার্সোনাল আছে। সেই ক্ষেত্রে কিন্তু এখন যদি আপনার অ্যাকাউন্টটা কি করতে পারেন, এখন যদি আপনি টিকটক থেকে এই যে কোনো মিউজিক ক্লিক করে কোনো মিউজিকে ক্লিক করে দেন, মিউজিকে ক্লিক করে এই যে অ্যাড টু ফেভারিট অপশনে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার টিকটক আইডির ফেভারিটে কিন্তু আপনার মিউজিক ফেভারিট হয়ে যাবে, ফেভারিট অ্যাড হয়ে যাবে, এবং সেই সাথে আপনি আপনার পছন্দ মতো কিন্তু মিউজিকে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন আপনার টিকটক ভিডিও যখন আপনি আপলোড করবেন। এই যে প্লাস আইকনে ক্লিক করে যখন কোনো ভিডিও আপনি আপলোড করবেন, এই যে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে কিন্তু আপনি এই যে ফেভারিট সাউন্ডে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু আপনার সাউন্ডগুলো দেখতে পারবেন যদি আপনার অ্যাকাউন্টটা পার্সোনাল থাকে। সেই সাথে হচ্ছে যে সার্চ করে কিন্তু আপনি আপনার পছন্দ মতো কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি কিন্তু সার্চ করে নিতে পারবেন। এই ছিল মূলত আজকের ভিডিও। এভাবেই কিন্তু আপনি আপনার টিকটকের ফেভারিট অপশনের সমস্যার সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ আপনার যদি টিকটক অ্যাকাউন্টে কোনো সাউন্ড ফেভারিট অ্যাড না হয়, সাউন্ড ফেভারিট অ্যাড হতে কোনো প্রবলেম হয়, এইভাবে কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।